এবং 4টা আইটেম আপনারা পাচ্ছেন 350 টাকায় মাত্র। আমার কাছে একটা জিনিস এখানে ইনোভেটিভ লেগেছে, ভিতরে যাওয়ার পর একটা ব্লাস্ট হচ্ছে আমার। চিকেনটা খুবই সফট। আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু প্রচুর খাবো। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এখন উপস্থিত আছি হচ্ছে ব্লু রেন রেস্টুরেন্টের সামনে। এইটা একটা চাইনিজ, বাংলা চাইনিজ টাইপ রেস্টুরেন্ট। তো আজকে আমরা এখানে যাব এবং গিয়ে তাদের খাবারগুলো টেস্ট করবো। তো আসেন, আর ভিতরের কথা না বাড়িয়ে ভিতরে যাই। আসেন, এখানে চাইনিজ, থাই, ইন্ডিয়ান ফাস্টফুড সব ধরনের খাবার আপনারা পাবেন। তো সৈকত ভাই ভালো আছেন? কি অবস্থা? অনেকদিন পর দেখা হলো আপনার সাথে। আজকে কি ঘুরতে ঘুরতে ব্লু রেইনে চলে আসলাম? আজকে আসলাম ব্লু রেইনে খাবার দাবার খাওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে ওনাদের যে ফুল মেনুটা আছে, সেখানে অনেক ধরনের খাবার আছে। কোনটা থেকে স্টার্ট করব? আচ্ছা, পাস্তা আছে, একটু উপর থেকে দেখাও। পাস্তা আছে 180 টাকা, চিকেন প্যান পাস্তা, বিফ চিকেন ইয়ে আছে, স্যুপ আছে, দই ফুচকা আছে, চিকেন ফ্রাই আছে। দামগুলো একদম রিজনেবল প্রাইসে, আমরা যখন খাবো তখন বলতে পারবো সব কিছু। তারপরে হচ্ছে শর্মা আছে, বার্গার আছে, চিকেন বার্গার, বিফ বার্গার, সাব স্যান্ডউইচ আছে, তারপরে চিকেন ললিপপ আছে, তারপরে হচ্ছে আর কি আছে, এই যে ফ্রেঞ্চ ফ্রাই আছে, বিরিয়ানি আছে, অনেকগুলো ফালুদা আছে। সো ঠিক আছে ভাই, আমরা খাবার দাবার অর্ডার দিই, তো ততক্ষণ মধ্যে আমরা অপেক্ষায় থাকি নাকি? সো ঠিক আছে, আমরা খাবারগুলো আমাদের কাছে আসুক, সে পর্যন্ত আপনারা টোটাল ইন্টেরিয়রটা একবার দেখেন। প্রচুর খাবো, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে সমস্ত খাবার উপস্থিত। আমার সাথে আছে আমাদের প্রচুর খাবার সিইও সৈকত ভাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো আজকে আমরা এসেছি ব্লু রেইন নামক একটা রেস্টুরেন্টে। এটা হচ্ছে মিরপুর 2 নম্বর জি ব্লকে অবস্থিত। আমি যদি আরো সহজ করে বলি, এটা হলো লাভ রোডে অবস্থিত। আরো সহজ করে বললে, মিরপুর 2 নম্বর ন্যাশনাল প্রাথমিক বিদ্যালয় যেটা আছে, সরকারি স্কুল, প্রাইমারি স্কুলের ঠিক অপোজিটে দোকানটা, একেবারে মেইন রোডের মুখে ব্লু রেইন রেস্টুরেন্ট। সো আমরা আজকে এখানে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে খাবার উপস্থিত। এখানে আমরা নিয়েছি, বলবো, এখানে আমরা নিয়েছি নাচোস, বার্গার, সাব স্যান্ডউইচ এবং চাউমিন। এখানে আমরা পুরো প্যাকেজটা উইদাউট ড্রিঙ্কস নিয়েছি হচ্ছে 350 টাকায়, মানে 4টা আইটেম আপনারা পাচ্ছেন 350 টাকায় মাত্র। তবে ইন্ডিভিজুয়ালি আপনারা যদি নিতে চান, প্রত্যেকটা আইটেম এখানে 89 টাকা করে আছে। আর ড্রিঙ্কসটা যদি আপনারা চান তাহলে এক্সট্রা নিতে পারবেন। সো আমরা টেস্ট করি নাকি? আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো? আমি চাউমিন দিয়ে শুরু করতে যাচ্ছি। আচ্ছা, চাউমিনটা যদি আমি দেখাই, এখানে স্পেশালি চাউমিন অনেক দিকে অনেক রকম হয়, বাট এটা যদি আমি দেখাই, এখানে দেখেন মাংস, এখানে কি বলবো এটাকে, ক্যাপসিকাম, কাঁচা মরিচের একটা সুন্দর মিশ্রণ আছে, এবং আই গেস এখানে স্পেশাল কোনো সস ইউজ করা হয়েছে চাউমিনে যেরকমটা হয়ে থাকে। তো আমরা টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। কোয়ান্টিটিটা কিন্তু ভালো, 89 টাকায় আপনারা দেখতে পাচ্ছেন যে হিউজ কোয়ান্টিটি নাকি? আচ্ছা, খাওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে এখানে স্মোকি গন্ধ আছে, রাইট? এটা খাওয়ার পরে বোঝা যাবে, বোর্ড থেকে হয়তো না বোঝা যাবে। এবং এখানে সবজির মিশ্রণ আছে, মাংসের মিশ্রণ আছে, দ্যাট মিনস এখানে ভেজিটেবল আছে, প্রোটিন আছে। পুরো একটা মাংসটা দেখাও চিকেনের পিস, এই যে। এবং অনেক জায়গায় আমরা দেখি চাউমিনটা কিন্তু একেবারে নেতানো টাইপের হয়, এখানে চাউমিনটা অন্য নেতানো না, ঝরঝরে একটা ভাব আছে। এই যে যদি দেখাই, সরি পড়ে গেল। আচ্ছা, তুমি এটার স্বাদটা কেমন মনে করছো? একটু স্পাইসি মনে হচ্ছে? একটু স্পাইসি, তবে এটা একদম মডারেট স্পাইসি। আচ্ছা, না আমার কাছে মানে অতটা ঝাল না, আমার সব ধরনের মানুষই খাওয়ার উপযোগী। এবং আপনারা কেউ যদি বাচ্চাদের জন্য নিতে চান, এটা নিতে পারেন, এবং অ্যাডাল্টদের জন্য এটা আমি বলবো পারফেক্ট, ভালো অত না। ওকে, কিন্তু আপনার দামটা, আবারও বলতেছি, দামটা একদমই কম। একটা বড় ফ্যাক্ট। নরমালি চাউমিন কিন্তু এত কম দামে পাওয়া যায় না, মানে কোনো রেস্টুরেন্টে পাওয়া যায় না, এবং এখানকার কোয়ালিটিটা কিন্তু বড় রেস্টুরেন্টের মতোই। সো আমরা চাইনিজ রেস্টুরেন্টগুলোতে যেরকম চাউমিন খেয়ে থাকি, ঠিক তেমনই সাধারণত এরকমই দেখতে। আমি এছাড়া অন্যান্য অনেক রেস্টুরেন্টে খেয়েছি, বিশেষ করে ভিপস, সিটি মহল, ওইখানকার চাউমিন থেকে আমার কাছে কিন্তু এই চাউমিনটা খুব বেশি ডিফারেন্স মনে হচ্ছে না। তবে ডিফারেন্সটা হলো দামটা। চাইনিজ রেস্টুরেন্টে যেরকম মানে দামটা একটু বেশি, এখানে অত বেশি না, রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা খুব সহজেই মানে কোয়ালিটিফুল একটা খাবার খেতে পারবেন। ওকে, সো ঠিক আছে, এটা তো মাস্ট রেকমেন্ডেড।
অবশ্যই। ওকে, এবার আমি আসি হচ্ছে সাব স্যান্ডউইচটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্যান্ডউইচের সাইজটা কিন্তু মানে হিউজ সাইজ, অনেক বড় সাইজ, এবং ভিতরে এখানে ভাগ করে দেওয়া আছে। আমি ছোট ভাগটাই খাই আগে। সো দামটাও মাত্র 89 টাকা। সো আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে একটু তেল ব্রাশ করা আছে, হ্যাঁ উপরে একটু তেল ব্রাশ করা আছে। আর আমি যদি ভিতরটা একটু দেখাই, একটু খুলেই দেখাতে হবে দুই হাতে, যে দেখতে পাচ্ছেন যে গাজর, এই হচ্ছে চিকেন, ভাই এটা চিকেন সাব স্যান্ডউইচ তো, হ্যাঁ অবশ্যই চিকেন, তারপরে মেয়োনেজ ইত্যাদি সংমিশ্রণে আছে। আর উপরে যে বানটা কিন্তু খুবই ফ্রেশ। সো এখন আমি এটা মুখে দিয়ে দিই। বানটা খুবই সফট এবং ভিতরে মাংসের লেভেলও কিন্তু অনেক ভালো, মানে প্রচুর পরিমাণে। কথা বলি, এখানে স্পেশালিটি হলো আমাদের বানটা কিন্তু লাভ শেপের দেওয়া হয়েছে, আপনারা হয়তো দেখে থাকবেন। সো আরেকটা কথা আমরা বলে রাখি, ওনাদের এই অফারটা কিন্তু পুরো ফেব্রুয়ারি জুড়ে চলবে, তবে 14 তারিখ ব্যতীত। ওনারা 14 তারিখের জন্য এই অফারটা রাখছেন না, আমি জানি না কেন রাখছেন না। যাই হোক, কোনো মানে পলিসি থাকতে পারে ওনাদের, এই দোকানের কোনো পলিসি থাকতে পারে। ফেব্রুয়ারি মাসের পুরো সপ্তাহ জুড়েই, পুরো মাস জুড়েই এটা থাকছে, এবং শুধুমাত্র 14 তারিখ ব্যতীত, রাইট? প্রত্যেকটা এখানে খাবারের প্রোডাক্ট যেটা দেখছেন 89 টাকা করে পিস, এবং হোল এই প্যাকেজটা হচ্ছে 350 টাকা, রাইট? 350 টাকা মাত্র। ভাই এবার আসেন নাচোস। আচ্ছা, নাচোসটা আমি যদি দেখাই, এর প্রেজেন্টেশনটা আমার কাছে খুব সুন্দর লেগেছে। এখানে যে ব্ল্যাক অলিভ রয়েছে, আমি যদি হাত দিয়ে উঠি একটু দেখাই, ব্ল্যাক অলিভ, টমেটো আছে, আমি বলছি এখানে চিজ কিন্তু এই যে গুঁড়ো করে দেওয়া হয়েছে চিজ, রাইট? এবং উপরে সসের একটা লেয়ার দিয়ে দেওয়া হয়েছে। আরও আছে এখানে, ওরা টমেটো ইউজ করেছে, আরও এই যে ক্যাপসিকাম ইউজ করেছে। সো আমরা এখন খেয়ে দেখবো। আমার কাছে মনে হয় এটা ক্রিস্পি একটা ভাব হবে, রাইট? ইনশাআল্লাহ দেখেন। আচ্ছা, বিসমিল্লাহ। 89 টাকায় অনেকগুলো কিন্তু ভাই, দেখছেন? টাকা অনুযায়ী জিনিসের কোয়ান্টিটি আমার কাছে ভালোই লেগেছে। আমি আগে খাই, টেস্ট করে দেখি। আমি যখন মুখে দিলাম, এখানে অলিভ, সস, চিজ সব মিলিয়ে একটা মিক্সিং টেস্ট আমার মুখের ভেতরে কাজ করতেছে, যেটা অসাধারণ, আমার কাছে ভালোই লাগছে। এবং তো ভালো ক্রিস্পিটা, এই ইয়াগুলো যদি দেখাই, এটা কিন্তু ক্রিস্পি খুব। নর্মালি নাচোসের এই পার্টগুলো কিন্তু অত বড় হয় না, ওনাদের যে মানে নিমকি আমি যদি বলে থাকি, এটা কিন্তু এত বড় হয় না, আরো ছোট হয়। বাট ওনাদের এখানে এক একটা পিস আপনারা দেখতে পাচ্ছেন এই প্রাইসে, মানে এমন কোয়ান্টিটি, এটা আসলেই অভাবনীয় জিনিস, ঈর্ষণীয় একটা বিষয়, ঈর্ষণীয় একটা জিনিস। তো আপনারা এখানে আই থিঙ্ক কোয়ালিটি নিয়ে কোনো ডাউট নেই, রাইট? আমরা এই দুইটা আইটেম ট্রাই করলাম, দেখি আমরা পরে আরো ট্রাই করব। আচ্ছা, এবার আমি আসি হচ্ছে বার্গারটাতে। চিকেন বার্গার, এটার উপরে একটা চেরি দেওয়া আছে। সো বার্গারটার সাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে 89 টাকায় এই বার্গারটা। এখানে চাউমিনের সাথে কিন্তু আমরা এখানে চিকেন পিসও পেয়েছি। এই যে চিকেনটা খুবই সফট, রাইট? হয়েছে, খেয়েছেন? ফাইন, এমনকি রিকমেন্ডেড কিনা? আচ্ছা ঠিক আছে, এটা পরে বলতেছি, এটা করো। ওকে, সো আপনারা আমার সামনে যে বার্গারটা দেখতে পাচ্ছেন, বার্গারের সাইজটা তো আপনাদের সামনেই আছে, এবং সাইজটা মোটামুটি ভালো এবং হেভি, একটু ভারী। তো খুলে আমি যদি একটু দেখাই, শসা আছে, টমেটো আছে, এবং ধোয়া উঠতেছে, খুবই গরম। হ্যাঁ, খুবই গরম, এবং ভিতরে চিকেন প্লাস মেয়োনেজ আছে, এবং এটারও বানটা খুবই সফট। সো মুখে দিয়ে দেখি, বানটা কিন্তু ফ্রেশ, এটা বলতে হবে। ফ্রেশ বান অবশ্যই, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে ফ্রেশ। খাই, ভিতরে যাওয়ার পর যে মাংসটা আছে, মানে সস এবং মেয়োনেজে ভিতরে যাওয়ার পর একটা ব্লাস্ট হচ্ছে আমার। সো এটা মাছটাই আপনারা ট্রাই করতে পারেন, তবে দামটা খুবই কম, মাত্র 89 টাকা। আচ্ছা, আমার কাছে একটা জিনিস এখানে ইনোভেটিভ লেগেছে, ওনারা কিন্তু বার্গারের উপর একটা চেরি দিয়ে দিয়েছে, যেটা আমরা নর্মালি দেখতে পাই না। এটা আপনারা নোটিস করবেন, ওনাদের এই প্রেজেন্টেশনটা আমার কাছে খুব ইউনিক লেগেছে। সো আই থিঙ্ক বার্গার উইথ চেরি, যদিও এটা চিকেন বার্গার, বাট এটা কিন্তু আমরা চেরি বার্গার বলছি না, চিকেন বার্গার। ওকে ফাইন, ঠিক আছে। তো এই প্যাকেজটা নিয়ে কোন আইটেমগুলো মাস্টাই আপনার কাছে? আচ্ছা, বার্গারটা তুমি কেমন খেলা?
আলহামদুলিল্লাহ এটা ইয়া করা। বার্গার এবং নাচোসের মধ্যে না, কারণ আমি তো বার্গারটা টেস্ট করি নাই, নাচোসটা এবং বার্গারটা দুইটার মধ্যে কম্পারিজনে কোনটাকে তুমি মানে হাইলি মার্ক করবা? বার্গার। তাহলে আমি বলবো এখানে আসলে অবশ্যই এই প্যাকেজের মধ্যে থেকে প্যাকেজটা পুরোটাই আপনারা নিতে পারেন, এটা দাম পুরোটাই বেশি নয়, বাট তারপরে যদি ইন্ডিভিজুয়াল আপনারা নিতে চান আমি বলবো চাউমিনটা মাস্ট ট্রাই, সবগুলাই মাস্ট ট্রাই। কারণ আপনারা 2 থেকে 3 জন যদি আসেন তাহলে 350 টাকায় যদি প্যাকেজটা নেন তাহলে আপনাদের জন্য খুবই ভালো খেতে পারবেন, রিজনেবল আর কি। এই তো ওকে ফাইন। সো ঠিক আছে, আর ঠিকানাটা তো বললামই। ঠিকানাটা হচ্ছে মিরপুর 2 নম্বর জি ব্লক, লাভ রোডের পাশেই একেবারে দোকানটা, বা আরো সহজ করে বললে মিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় যে আছে, ন্যাশনাল সরকারি প্রাথমিক বিদ্যালয়, এর ঠিক অপোজিটে। ওকে, সো আর লোকেশন লিংক তো ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা আপনাদের সময় মতো দেখে নেবেন। সো এই তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার এন্ড অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। স্টে টিউন উইথ প্রচুর খাবো। আসসালামু আলাইকুম এন্ড থ্যাঙ্কস ফর ওয়াচিং। এখন আমরা এগুলি খাবো একটা করে। বাই বাই।